নমস্কার বন্ধুরা, পিনাকি রান্নাঘরে আজকের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আবারও। আজকে তৈরি করে দেখাবো চিকেন পকোড়া। খুবই কম সময়ে আর খুব কম উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো আজকে চিকেন পকোড়া। খেতে খুবই মুচমুচে হয়। চলুন দেখে নিয়ে যাক আমি কিভাবে চিকেন পকোড়াটা তৈরি করি। পকোড়াটা তৈরি করার জন্য আমি 200 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, কর্নফ্লাওয়ার, একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছি, এতে গোলমরিচ, এলাচ, গোটা গরম মশলা, জিরে, ধনে গোটা, এগুলো দিয়ে আমি একটা মশলা তৈরি করেছি। রয়েছে চাউমিন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, আদা রসুন বাটা, ধনেপাতা, লেবু, চিনি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটা ডিম। একটা ম্যারিনেট করে নেব প্রথমে মাংসটাকে। ম্যারিনেশনের জন্য প্রথমে আমি চিকেনটাকে ঢেলে নিচ্ছি একটা জায়গায়। এবার দিয়ে দিচ্ছি তাতে ভাজা মশলা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, এগুলো আপনাদের পরিমাণ মতন দেবেন, ক্যাপসিকাম কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতন, আর এই সব কিছুকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়েছি। আর আমি এতে একটা পাতিলেবুর টুকরো, এই রসটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আমি মাখিয়ে নেব ভালো করে। বন্ধুরা, আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। আর আমি এতে পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিচ্ছি। প্রথমে আমি 3 চামচ দিচ্ছি, তারপর প্রয়োজন হলে আমি দেব। কর্নফ্লাওয়ার দিয়ে মাখালে পকোড়াটা বেশ মুচমুচে হয়। আমি সেই জন্য এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা চাইলে বেসনও ব্যবহার করতে পারেন। আমার আর একটু কর্নফ্লাওয়ার লাগবে, আমি দিয়ে দিচ্ছি। পকোড়াটা আর একটু কুড়মুড়ে করার জন্য একটু চাউমিন ভেঙে গুঁড়ো করে দিয়ে দেবেন, দেখবেন খুবই সুন্দর খেতে লাগবে। আপনারা এটা বাড়িতে তৈরি করে দেখবেন আর কমেন্টে জানাবেন, খুবই ভালো লাগে খেতে। আমার ম্যারিনেশন হয়ে গেছে, এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ম্যারিনেশন আমার কমপ্লিট হয়ে গেছে এদিকে। এবার আমি উনান ধরিয়ে নিয়েছি, কড়াই তেল দিয়ে দেব। দেখুন ম্যারিনেশন করা মাংসটা এবারে আমি একে একে দিয়ে দেব। দেখুন আমি দিচ্ছি কড়াতে একটা একটা করে। এইভাবে পকোড়া করে খেয়ে একদিন দেখবেন, খুবই ভালো লাগে। আর বাড়িতে গেস্ট আসলে তো করে দিলে কোনো কথাই হবে না। খুবই অল্প সময়ে এটা হয়ে যায়। আচ্ছা, এই চাউমিন দিয়ে একবার করে দেখবে,
খেয়ে অবশ্যই বলবেন, কমেন্ট করবেন কেমন লাগে। আমি পকোড়াগুলোকে ডুবো তেলে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ধরে ভাজতে হবে এটাকে। পকোড়ার একদিকটা ভাজা হয়ে গেছে, আমি অপর দিকে একটু উল্টে দেব। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজতে হবে, তবেই খেতে ভালো লাগবে। এবারে আমি এগুলোকে তুলে দেব। যদি সময় হাতে থাকে তো দুবার করে ভাজবেন, আরো সুন্দর খেতে লাগবে। আবার যে কটা আছে আমি আবার ভেজে নেব। পকোড়া আবার রেডি হয়ে গেছে। এই চিকেন পকোড়া কিরকম হয়েছে আপনাদের, মুচমুচে, কতটা মুচমুচে হয়েছে দেখুন। আর এইভাবে আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে। এই চিকেন পকোড়ার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। টাটা বন্ধুরা।